হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রাই টু অ্যাচিভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওটি একটি আনবক্সিং ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো এই বক্সটি আনবক্সিং করে এটির কোয়ালিটি, পারফরমেন্স, সাউন্ড কোয়ালিটি, A to Z ইনফরমেশন, কী ফিচার্স রয়েছে এই বক্সটিতে, এবং একটি নয় চারটি বক্স তোমাদের আমি আজকে আনবক্সিং করে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করতে বন্ধুরা। চলো, ডোন্ট ওয়েস্ট আওয়ার টাইম, লেটস স্টার্ট দিস ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে অলরেডি আমি নিয়ে চলে এসেছি চারটি স্পিকার। তো প্রত্যেকটি স্পিকার আমরা আনবক্সিং করবো এবং দেখাবো এই প্রত্যেকটি কোয়ালিটি, সাউন্ড পারফরমেন্স A to Z। তো চলো একটি করে আনবক্সিং করে নিচ্ছি। এই স্পিকারগুলি তোমরা অনলাইন থেকেও কিনতে পারবে। অনলাইনে হয়তো তোমাদের দামটা একটু বেশি পড়বে, যেটা তোমাদের আমি স্ক্রিনশট করে দেখিয়ে দেবো। ভিডিওর ডিসপ্লেতে তোমরা স্ক্রিন দেখতে পাবে অনলাইনে এই স্পিকারগুলি কত করে দাম। এছাড়াও তোমরা যদি আমার কাছ থেকে কিনতে চাও স্পিকারগুলি, তাও কিনতে পারো, কোনো ধরনের সমস্যা নেই, তোমাদের হোম ডেলিভারি হয়ে যাবে। দামটাও আমি তোমাদের ভিডিওর মধ্যেই বলে দেবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে পাবো। তো চলো একটি করে বক্স আমি ওপেন করে নিচ্ছি। একটি বক্স ওপেন করছি, দেখছি এটি কীরকম কোয়ালিটি। তো চলো, দেখতেই পাচ্ছ কতটা কালারফুল, কতটা সুন্দর দেখতে স্পিকারগুলি। তাছাড়া এটির ওয়েটও অনেকটা ভারী, অনেকটা মজবুত। দেখতে হচ্ছে এক হাতে আমি ধরলে এতটা গ্রিপ আসছে, ঠিক আছে। সম্পূর্ণ একবারে ধরতে হচ্ছে, যথেষ্ট মোটা। এবং এটি যে কোম্পানিটা তোমরা দেখতে পাচ্ছ, Xiaomi কোম্পানির স্পিকার। এটির উপরে পাঁচটি অপশন রয়েছে। পাঁচটির মধ্যে প্রথমটি রয়েছে পাওয়ার বাটন, দেন এটি মোড। এটা দিয়ে তোমরা ব্লুটুথ অথবা মেমোরি কার্ড দিয়ে যে মোডটা চেঞ্জ করতে পারবে। এখানে এই যে অপশানটা রয়েছে মিডিলে, এটি দিয়ে তোমরা গান পজ করতে পারবে অথবা চালু করতে পারবে, অথবা তোমরা ফোন ধরতে এবং ফোন কাটতে পারবে। এটি দিয়ে সাউন্ড তোমরা ক্লিক করে ধরে রাখলে সাউন্ড কমবে, এটি ক্লিক করে ধরে সাউন্ড বাড়বে। একবার যদি ক্লিক করো তাহলে তোমাদের এটা গান চেঞ্জ হবে। দেন এখানে আরেকটি ফিচার্স রয়েছে, যেটি হলো এই যে অপশানটি তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লিপ টাইপের। এটিকে তোমরা একটু দূরে প্রেস করে উপর দিকে স্লাইড করলে এটি উঠে যাবে। এটি হলো মোবাইল স্ট্যান্ড। তোমরা যদি মনে করো ভিডিও দেখবে, গান শুনবে, তখন তোমরা ইজিলি তোমাদের মোবাইল বা স্মার্টফোন থেকে এখানে অ্যাড করে রাখতে হবে। তো চলো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো ইজিলি তোমরা ভিডিও দেখার সময় তোমাদের মোবাইলটাকে এইভাবে রেখেও ভিডিও প্লে করতে হবে। তো চলো একটি সাউন্ড কোয়ালিটি আমি তোমাদের চেক করে দিচ্ছি। একটি স্পিকার নিয়ে নিচ্ছি, মাল্টিপল কালারের আছে স্পিকারগুলি, ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দেবো তোমাদের কী কালার অ্যাভেলেবেল রয়েছে স্পিকারে। তো চলো এটিকে আমরা চালু অন করে নিচ্ছি। এছাড়া তোমরা দেখছো এই যে স্পিকার নিচে একটি করে আর যে লাইট রয়েছে, যেটি অটোমেটিক কালার চেঞ্জ হচ্ছে, যেটি দেখতে রাতে বেলা অনেকটাই কিউট লাগে। তো চলো এটিতে আমি ব্লুটুথটা কানেক্ট করে প্লে করে দেখাচ্ছি এটির সাউন্ড কোয়ালিটি। রকার 125 নামে শো হবে এবং তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে দেখতে পারবে এই স্পিকারটিতে কত % চার্জ রয়েছে। তো তোমরা দেখছো অলরেডি আমি এটাতে কানেক্ট করে। তো এখন তোমাদের দেখাবো এটির সাউন্ড কোয়ালিটি। তো চলো ইউটিউবে চলে যাচ্ছি। Bluetooth mode. Connected. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. তো বন্ধুরা এই স্পিকার আরেকটি
অপশন রয়েছে, যে অপশনের মাধ্যমে তোমরা এই দুটি স্পিকারকে একসাথে একটি স্মার্টফোন একটি মোবাইল দিয়েও প্লে করতে পারবে। তো চলো সেটিও তোমাদের দেখিয়েছি। তার আগে স্পিকারটি এটি অন রয়েছে, এটিকে অন করে নিচ্ছি। Xiaomi Music Speaker, Bluetooth mode. দেখতে পাচ্ছ দুটোই স্পিকারই এখন অন রয়েছে। তো এখন এই দুটি স্পিকারকে একে অপরের সাথে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার জন্য জাস্ট যে এম বোতামটি রয়েছে যে কোনো একটি স্পিকারে, এটাকে জাস্ট 2 সেকেন্ড ক্লিক করে রাখতে হবে। দেখতে হচ্ছে এটাতে ক্লিক হওয়ার পরে অটোমেটিক এটা এখন কানেক্ট রয়েছে। তো চলো এখন আমি দুটি স্পিকারের মধ্যে যে কোনো একটিকে আমার স্মার্টফোনের সাথে কানেক্ট করবো এবং দেন দেখবে দুটো স্পিকারই একসাথে প্লে হবে। তো চলো দেখা যাক। Connected. তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি দুটি বক্স Hold me close till I get up. It's barely out of sight. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go. বন্ধুরা তোমরা দেখলে A to Z রিভিউ এই বক্সগুলির। তো তোমাদের যদি বক্সগুলি ভালো লেগে থাকে, তোমরা যদি পারচেস করতে চাও, তাহলে ভিডিওর ডিসক্রিপশনে আমি বাই লিঙ্কও দিয়ে রাখবো। তোমরা অ্যামাজন ফ্লিপকার্ট থেকেও এই বক্সগুলি পারচেস করতে পারবে, যার তোমাদের দামগুলি তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও তোমরা যদি আমার কাছ থেকে কিনতে চাও, তাহলে অনেক কম দামে তোমরা আমার কাছ থেকে এই বক্সগুলি পেয়ে যাবে। তো তার জন্য তোমরা ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে কন্ট্যাক্ট করতে পারো। অবশ্যই আমি চেষ্টা করবো তোমরা যদি নিতে চাও, তোমাদের বাড়ি পর্যন্ত ক্যাশ অন ডেলিভারিতে এই বক্সগুলি পৌঁছে দেওয়ার। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবো। তো চলো ভিডিওটিকে এখানে সমাপ্ত করছি। টাটা, বাই বাই, ভালো।